19th January 2020 যে দিনটার অপেক্ষা ছিল সেই দিনটা চলে এসেছে। আমাদের এই চ্যানেলের প্রথম একটা বড় ট্রিপ। ওয়েলকাম টু মাই চ্যানেল গাইস, দিস ইজ তুহিন দত্ত উইথ মাইগ্রেটরি ব্রাদার্স। আর আমার চ্যানেলের এই প্রথম কোনো একটা অনেক দূরের কোনো একটা ভ্লগ আমি করতে চলেছি এবং এটা আমার প্রথম ট্রাই। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো অনেক ভিডিও অনেক প্রচুর সারপ্রাইজ আছে, তোমরা দেখে যাও। লেটস গো। গাইজ আফটার অল সিকিউরিটি চেক ট্রেন দিয়ে দিয়েছে, দিয়ে আমরা এখন এই বসে পড়েছি এখানে। আমি একদম লোয়ার বার্থ, আমার উপরে প্রীতম, এই যে প্রীতম আমার উপরে, প্রীতম নমস্কার বন্ধুরা, শুভঙ্কর। এটা দারুণ, আর বস ভালো তো, সব একসাথে বস ভালো তো। আচ্ছা, অবশেষে আমাদের 2.5 বছরের যে অপেক্ষা সেটা সম্পূর্ণ হচ্ছে। এখন আমরা এক্সকারশন যাচ্ছি টু ডুয়ার্স। আমরা কাল সকালে পৌঁছাবো, তারপরে আমরা ইন্ডাস্ট্রি ভিজিট করব, তারপর ফুল টু ঘুরবো, ঠিক আছে? তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন 10টা 5-এ ট্রেন ছিল, আমরা ছেড়ে দিয়েছে। দেখা হচ্ছে সোজা জলপাইগুড়ি। এই যে এরা সমস্ত অনেক দূরে দূরে পড়ে গেছে আনফরচুনেটলি, খুবই দূরে। আবার কিছুজন এখানেও, আমরা এখানে ব্রো আবার কিছুজন আমাদের এই যে আমাদের সবাই বছরের হয়ে গেছে, 3 বছরের 2.5 বছর, 2.5 বছর, হ্যাঁ 2.5 বছর, যাই হোক 2.5 বছরের আমরা মানে 2.5 বছরের অপেক্ষা করে এসেছি। প্রচেষ্টা, হ্যাঁ ওই তো 2.5 বছর ধরে অপেক্ষা করে আজকে এই জায়গায় ট্রেনটা ছেড়েছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, মনের মধ্যে ঠান্ডা হাওয়া প্রবাহিত হচ্ছে। অমরদীপ ওইখানে, অমরদীপ ওই যে বসে আছে গেম খেলছে। ওই যে সকালে উঠে গেছে। তো আমরা এখন অলমোস্ট 4টে বাজে। আমরা মালদা টাউন স্টেশনে থেমে আছি। একটা বেশ একটা ভোরবেলায়, সাথে একটু কফি। চিয়ার্স গাইস। পিছনে একটা কাকু সুন্দর নাক ডাকছে। I wish you can hear. Just অসাধারণ। Now it is 6:20 clock. আমরা এখন কিষানগঞ্জ ঢুকছি। এখানে আবার কিছুক্ষণ হল্ট হবে, তারপরে আবার এগোবো ইঞ্জবির দিকে। Under pressure, no more time. Can we make a move? Overthinking, you and I. What do we have to lose? তো এক্স্যাক্টলি আমরা এখন নিউ জলপাইগুড়িতে নেমে পড়েছি। এই যে দার্জিলিং মেল আমাদের পাশে। যেরকমটা ভেবেছিলাম যে ঠান্ডা হবে না, কিন্তু বেশ ঠান্ডা আছে এখানে। 12-13 চলছে অলমোস্ট, ধোয়া বেরোচ্ছে। আবার এরকম ঠান্ডা থাকলে কিন্তু বেশ মজা লাগে আমার, তাই কি না বল? একদম ঠান্ডা একবার চিল ওয়েদার থাকলে সবই তো মজা। তো দিস ইজ আওয়ার সেকেন্ড চা। তো আবার আমরা চা খেলাম, এবার হয়তো ব্রেকফাস্ট করবো, তারপরে হোটেলে গিয়ে প্রপার হোটেলে গিয়ে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে তারপরে আবার কাজ আছে আমাদের, ইন্ডাস্ট্রিয়াল ভিজিট আছে। তো আমরা আবার বেরোনোর জন্য রেডি হয়ে গেছি, স্নান ফান করে একদম ফ্রেশ হয়ে আবার ড্রেস আপ করে একদম রেডি। এখন ব্রেকফাস্ট করবো, করে আমাদের যে মেন পারপাস ইন্ডাস্ট্রিয়াল ট্যুর আছে। তো লেটস গো, আগে ব্রেকফাস্টটা করা যাক, দেন দেখা হচ্ছে।
উই আর ডান উইথ ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এবার আমরা আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল ভিজিট, সেই ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের জন্য রওনা দেবো। কোথায় ইন্ডাস্ট্রিয়াল ভিজিট সেটা এখনো জানি না, হ্যাঁ মানে জায়গাটা তো এখনো জানি না, জায়গাটা এখনো জানি না, জানলেই ইনফর্ম করে দেবো। তো সেদিকে আমরা রওনা দেবো। আমরা সেট হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ইন্ডাস্ট্রির দিকে, ডিয়ারি ইন্ডাস্ট্রি। আজকে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ভিজিট। Under pressure, no more time. Can we make a move? Overthinking, you and I. What do we have to lose? লাস্ট আমরা ইন্ডাস্ট্রি খুঁজে পেয়েছি। তো ইন্ডাস্ট্রির দিকে যাচ্ছি, এখানে প্রচণ্ড ঠান্ডা। তো আমরা এখন এই ইন্ডাস্ট্রির ভেতরে ঢুকবো। ইউ ক্যান সি দ্যাট এখানে লেখা রয়েছে সেলফ লাইফ 45 ডেজ। তো এরা আমাকে যেটা বললো যে 45 ডেজ পর্যন্ত হয়, কিন্তু অলমোস্ট 2 মাস অবধি ঠিক থাকতে পারে। তো দ্যাট ইজ দ্য প্রোডাক্ট অফ UHT। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে সেই মেশিনটা, যেটা হচ্ছে আলট্রা হিট টেম্পারেচার মেশিন, যেখান দিয়ে আমাদের এই প্রোডাক্টটা আসছে, যেটার সেলফ লাইফ অলমোস্ট 45 ডেজ, এবং দ্যাটস অনলি ফাউন্ড ইন this industry, that is the Hillman milk industry বা dairy industry. উইথ পারমিশনই আমরা এই সমস্ত কিছু দেখার পরে আমরা মানে যতটা আর কি শ্যুট করার তো পেয়েছি। আর তোমাদের ওখানে যেটা দেখালাম সেটা হচ্ছে UHT, দ্যাট ইজ দ্য আলট্রা হিট টেম্পারেচারে একটা দুধ তৈরি হয়। আমাদের ইন্ডাস্ট্রিয়াল ভিজিট শেষ। সরি ফর দ্য নয়েজ, প্রচণ্ড নয়েজ এখানে, তো কিছু করার নেই। যাই হোক, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ভিজিট শেষ। তো পারমিশন নিয়ে যতটা দেখানোর ততটা তোমাদেরকে দেখিয়েছি। তো অ্যাকচুয়ালি এখনও ব্লগটা আমি কন্টিনিউ করব, কিন্তু অ্যাজ এ ফার্স্ট ডে ব্লগ আমরা এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আমরা এখন কোথায় যাচ্ছি? হোটেলে। আমার মুখ দেখা হবে। স্টে টিউনড উইথ মাইগ্রেটরি ব্রাদার্স। তো ব্যাপারটা আমাদের ব্রেনে অপারেশন হয়। আমরা যেহেতু ইন্ডাস্ট্রি দেখেছি, আমাদের চুল না পড়ে, সেই জন্যই প্রোটেকশন। হ্যাঁ, এটা বুঝবে সবাই। দ্যাটস ওয়াই। টাটা সবাইকে, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্টে মোটিভেটেড গাইস অ্যান্ড স্টে টিউনড উইথ মাইগ্রেটরি ব্রাদার্স। দিস ইজ টুইন দত্ত। গুড বাই।